রক্তের রঙিন স্রোতের একেবারে ভেতরে এক অবধমিত আদিম নেশা খেলা করে। নিরর্থক এ নেশার বনসুখের উল্লাসের ঢেউয়ের তোড়ে টোপা পানার মতো ভেসে গেছে অনাদিকালের চকচকে পুস্তকের ঝকঝকে সব বর্ণ। দুর্দম্য দানবের ফর্সা ছালের ঝিলিকের প্রখর তাপে নিখাত আঁধারের সরল হৃদয়ের তরল আলো নিভে গেছে চিরতরে। লোনা লালসার লাল ঢলে লাজুক জমিন প্লাবিত হয়েছে বারবার। দরদি চাষির সব সোনার ফসল এক জোয়ার মিষ্টি জলের মধুর সোহাগের প্রত্যাশায় কত যে লালায়িত। হতভাগ্য চাষা ভসার চোখের চোয়ানো পানির উষ্ণতার পরশে কখনো কখনো হয়তো নেতিয়ে পড়া সব ফসল সোজা হয়ে দাঁড়াবার সোনালি স্বপ্ন দেখেছে, পারেনি। আগাছারা তরতর করে উঠেছে বেড়ে, হেসেছে মিটমিট করে দানবটির দুই পা ধরে। অজস্র সজীব জনপদ শেকড় উপড়ানো বর্ষিয়ান বটবৃক্ষের মতো কাত হয়ে পড়েছে প্রতিদিন। আশ্রয়হীন প্রাণীকুল নিশ্চুপ নিশ্চল, সুপ্ত স্বপ্নরা সর্বহারা অনুরার মতো এলোচুলে হয়েছে যন্ত্রণা কাতর। মুক্তির প্রহর গুনে গুনে অনাগত প্রজন্মের তরুণ চোখে স্বপ্ন বীজ বুনেছে কত কোটি কোটি ক্লান্ত চোখ। শেষমেশ হয়তো মুক্তির তিক্ত মধুর স্বাদ পেয়েছে কেউ কেউ। দানবটি চলে গেছে আজও বজগরের মতো মাজা মোসড়াতে মোসড়াতে, ছেড়ে গেছে জাদুকরী খোলসটি তার বংশ পরম্পরায়। সে বিশাল খোলসটি পরে আগাছার কচি কচি চারারা দর্পে দাপিয়ে বেড়ায় আপন অস্তিত্ব বিকিয়ে।